छह क्षेत्र जुदी भिन्न आईसी थे किसी किस आईसी आ किसी किस आईसी आज एक सेक्शन कटे गए समस्या ना बाकी सेक्शन दिया एक पैनल चले अब किसी किस आईसी आईटे सेक्शन कटे दिल पैनल चले अब किसी किस सेक्शन सम्पूर्ण सेक्शन प्रयोजन पड़े एक सेक्शन छाड़ा पैनल चलो ना तो सम्पूर्ण तत्व गुड़ा हर सम्पूर्ण तत्व किसी किस आईसी डिफेंड कर सलामुअलैकुम प्रिय टेक्निशियन बंधुरा तो माई इलेक्ट्रनिक चैनल पक्षा भिडियो नहीं आसलम प्रैक्टिकल कम्पानी नाम हलो वाल्टन और चैनल हलो एल जी तो टेक्निशियन बहरे जो काज करी तो हमारे सामने किन्तु प्रतिनियत विभिन्न प्रब्लेम काजगुलि आसे जेमन डबल इमेज किस समस्या आसे तारपर नो सिगनल किस समस्या आसे वार्टिकल प्रब्लेम किस समस्या आसे सिगेबि सेक्शने किस समस्या आसे डाटा बोलेज किस समस्या आसे माने हमारे काज लाइफे विभिन्न प्रब्लेम विभिन्न काज हमारे सामने आसे किन्तु आमरा जो क्षेत्र आसे तक क्योंकि फलो करते समस्या अपना क्यों समाधान दे बुझे उठते परिना जो क्षेत्र कौन दिक्कत शुरू करब व कौन दिक दिया शेष करब तो मूल लक्ष्य था एकटाई पैनल ठीक करते हो तो क्षेत्र में किसी किसी सेक्शन चिन्ह रखले किसी किसी क्या मडिफाई क्यागल जाना रखले हमें अनेक उपकार आमन अनलाइने यूट्यूब गूगले विभिन्न सल्यूशन भिडियो पाव जाए विभिन्न समस्या समाधान करे तो सब भिडियो देखिए चेष्टा करी हमारे हाथे जी क्षेत्र थके क्षेत्र समाधान दीते तो अनेक क्षेत्र देखा गया समाधान दीते आर अनेक क्षेत्र दीते तो यह जगह जो किस जिन फलो करी किसु काज जो फलो करी तेल आशा करी हम दीते मैंने अनेक टेक्निशियन भाई आसी समाधान दीते दीते तो घबरानो किसुई नहीं कारण तो हमारे काज लाइफे किन्तु एक जिनिस कन्फार्म लागे कन्फार्म केमन जेमन एक्सिडेंट हम जो एक काज करब हमारे हाथे किन्तु एक जिनिस हाथे रेखे दीते हो एक्सिडेंट होते ही पारे हमें एक काज करते गेले एक्सिडेंट होते ही पारे जे एक्सिडेंट होबे ना तेमन कोनो कथा ना एक्सिडेंट होते ही पारे और आप जो काजगुली करी तक क्यों शतकरा 80 टेक्निशियन का एक्सिडेंट गड़े और 20 का गड़े ना तो जो एक्सिडेंटर भये एक पैनल समस्या देखा डिप्रेशने पड़ी बस मन करी पैनल होना वी करते पारबो ना पारबो ना तो भूल क्योंकि हमें आगे जाते हुए चेष्टा करते हो चेष्टा करते गले एक्सिडेंट करते ही पे तई बोले हाल छाड़ा सम्भव ना क्यों ना जेहतु ये पेशा निजी आज न एक समस्या हो गए कल ना होते आज के जो एक एक्सिडेंट हो जाए कल के ना होते कल के काज का समाधान होते आज के जो काज का समस्या समाधान ना दीते तेल कल का दीते आशा रखते परि तो क्षेत्र में जो किसी किसी काज हमारे सामने आसे तो हमें अनायसे चेष्टा करब समाधान देवर जो तो समाधान दीते गले अवश्य हमें किसी किसी दिक निर्देशना करते हैं किसी किसी दिक ख्याल करते हैं जेमन एक पैनले किन्तु वार्टिकल बार क्या डबल इमेज क्या अनेक समस्या है मैं एक पैनले किन्तु अनेक समस्या है मैं डाटा वोल्टेज समस्या है डबल इमेज समस्या है वोल्टेज समस्या है डिसी टू डिसी आई सी कोनो वोल्टेज प्रेजेंट ना होते पारे मैंने विभिन्न सेक्शन समस्यागुली है वही सब समस्यागुली मार्किंग कर रखते मार्क थे चिन्ना बुझे काज करते क्योंकि क्षेत्र सहज हो जाए तो ये कथागुलू चार एक प्रश्न हमारे सामने आसे जे हमारे टेक्निशियन भाई क्योंकि एक भूल कर सब भिडियर मध्य हमें कथाटा बोली क्यों कथाटा प्रयोज्य ना ताओ बोलते हैं क्यों ना तो एखने काजेर लाइफे किसु किसु जिनिस चिंता है बुझते हैं हमें मार्किंग कर रखते हैं तो से ही मार्किंग कर रहा दिखा हमें एक सार्च करब एक रिक्वेस्ट करब जे हाँ हमें एखे एक कथा और एक कथा आए जो हमें काजगुली करी हमारे का अपन का सम्भव
তাই না? তো আমি রিকোয়েস্ট করব আপনারা প্রতিনিয়ত চেষ্টা করেন নিজের আপডেট করার লাইক। তো নিজেরা কিভাবে আপডেট করবেন, নিজেরা কিভাবে, এখানে প্রশ্ন আসে নিজেরা আমরা কিভাবে আপডেট করব, কারণ আমাদের কাছে উস্তাদ নাই বা আমরা কোনো সলিউশন আগামাতা চিনি না বুঝি না, তাহলে আমরা নিজেরা নিজে কিভাবে আপডেট করব বা নিজেরা নিজে কর্মস্থলে কিভাবে নিয়ে যাব, ভালো একটা দক্ষ একটা টেকনিশিয়ান কিভাবে তৈরি হবো। তো দক্ষ একটা টেকনিশিয়ান তৈরি হতে গেলে কিছু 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 টিপস আছে আমাদের মেনে চলতে হয়। যেমন এই যে বর্তমান সময়ে যাইতেছে আমাদের টেকনিশিয়ান লাইনের কাজকাম কিন্তু একদম কম। ওই সময়টা অনেক টেকনিশিয়ান ভাই করে কি ফেসবুক মেসেঞ্জার মানে বিভিন্ন দিকটা নিযুক্ত থাকে, মানে অনেকে দেখা গেছে ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, অনেকে দেখা গেছে মেসেঞ্জার নিয়ে ব্যস্ত থাকে, অনেকে দেখা গেছে ফ্যামিলি নিয়ে ব্যস্ত থাকে, অনেকে দেখা গেছে অবসর সময় কাটায়, আবার অনেকে দেখা গেছে ঘোরাঘুরি সময় দেয়, আড্ডার মধ্যে সময় দেয়। কিন্তু আমার ইয়া হলো এই যে একটা সময় যাইতেছে আমাদের ডাল সিজন বা আমাদের কাজের দিকটা সমস্যা, ওই সময়টা যদি আমরা শিক্ষার দিকটা কাজে লাগাই তাহলে আশা করি অনেক কিছু জানতে পারি। কেননা আমরা যারা যারা এই কাজ করি তাদের কাছে অবশ্যই রিজেক্ট প্যানেল অবশ্যই আছে, রিজেক্ট দুই চারটা প্যানেল অবশ্যই আছে। ওই সময়টা যদি আমরা 10 মিনিট বা 1 ঘন্টা 2 ঘন্টা সময় যদি বাইরে দেই আর 2 ঘন্টা সময় যদি আমরা একটা প্যানেলের উপরে রিসার্চের উপরে দেই তাহলে আশা করি অনেক কিছু শিখতে পারি। কেমন দেখা গেছে আমরা অধিকাংশ টেকনিশিয়ান ভাই এখন RFIC-টা সঠিকভাবে চেঞ্জ করতে পারে। RFIC-টা চেঞ্জ করতে গেলে আমাদের ভিতরে একটা আতঙ্ক থাকে যে সঠিকভাবে লাগাইতে পারবো না লাগাইতে পারবো। তো এখনকার যে সময়টা যাইতেছে এই সময়টা যদি আমরা RFIC-র মধ্যে 1 ঘন্টা সময় দিই তাহলে কিন্তু জিনিসটা আমাদের সমাধান হয়। একবার দুইবার তিনবার চারবার যখন নষ্ট IC রিপ্লেস করবো বা নষ্ট IC কানেকশন করবো তাহলে কিন্তু আমাদের হাতটা ক্লিয়ার হয়ে যায়। আবার দেখা গেছে আমরা অনেকে ডাটা বোল্ট চিনি না বা অনেকে ডাটা সিগন্যাল বুঝি না, এইসব যদি দুইটা টিকেন সামনে নিয়ে রিসার্চ করি বা ইউটিউবে ভিডিও দেখে দেখে খেয়াল করি যে কীভাবে ডাটা বোল্ট কোন জায়গা থেকে আসে বা কীভাবে তৈরি হয় বা কী কাজ করে, এইসব জিনিস যদি অনলাইন থেকে ভিডিও দেখে দেখে আমরা একটা টিকন বোর্ডে চর্চা করি তাহলে আশা করি অনেক অভিজ্ঞতা অর্জন করা যায়। তো আমাদের বর্তমান যে সময়টা যাইতেছে আমি রিকোয়েস্ট করবো যারা যারা টেকনিশিয়ান বাইরে আছেন তারা যারা না বুঝেন যা যারা এই কাজে দক্ষ কম তারা প্রচুর পরিমাণ রিসার্চ করেন, এই সময়টা ব্যয় করবেন না বা এই সময়টা লসের দিকটা দিবেন না। তো আপনারা যে সময়গুলো যাইতেছে এই সময়গুলো আপনারা রিসার্চের উপরে সময় দেন, তো আশা করি অনেক উপকার হবে। তো আমি চেষ্টা করি আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য দোয়া করার লাগে বা আপনারা যাতে নিজ নিজ কর্মস্থলে থাকিয়া বা নিজের ব্যবসা প্রতিষ্ঠানে বসিয়া সময় দেন বা নিজের ব্যবসা প্রতিষ্ঠানে থাকিয়া কিছু জ্ঞান অর্জন করেন। আমি অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদের জন্য অনবরতই দোয়া করি যাতে আপনারা নিজের দক্ষতা টেকনিশিয়ান হিসেবে দাবি করতে পারেন। তো মাই ইলেকট্রনিক চ্যানেলের পক্ষ থেকে যে ভিডিওটা নিয়ে আসলাম এটা আমাদের নো সিগন্যালের প্যানেল, মানে কোনো ব্যাকলাইট জ্বলে আছে কিন্তু গ্রাফিক্স নেই প্যানেলে। তো এই প্যানেলটা আমরা কীভাবে সমাধান দিতে পারি চলেন আমরা কাজটা দেখি আর সিনটুর পরে। আমাদের কিন্তু ব্যাকলাইটটা জ্বলতেছে, এই যে ব্যাকলাইটটা কিন্তু আমাদের জ্বলতেছে কিন্তু প্যানেলে কোনো গ্রাফিক্স নেই। তো এই সমস্যাটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব বা এই সমস্যাটা কীভাবে হয়। তো এটা আমাদের এলইডিটা হলো ওয়ালটন আর প্যানেলটা হলো এলজি। তো চলেন আমরা কাজে ফিরে যাই। তো ফিরে আসলাম বিরুতে। তো চলেন এখন আমরা টিকন বোর্ডের ভোল্টেজগুলি মেপে দেখি যে আমাদের ভোল্টেজগুলি কি কোন পজিশনে আছে। তো আমাদের টিকন বোর্ডটা হলো এলসি 320 ডিএক্স যে এস যে এইট মানে এলসি 320 ডিএক্স টিকন বুকটা। তো চলেন এখন আমরা মেন ভোল্টেজগুলি মেপে দেখি স্ট্যান্ডবাই রিলিজ করিয়া। স্ট্যান্ডবাই রিলিজ করি
তো চলেন এখন আমরা গামা সেকশনে ভোল্টেজগুলি মেপে দেখি। প্রথমত মেমোরি ভোল্টেজটা মেপে দেখি, এসডিএ এসডিএ 3.3 ভোল্ট, ঠিক আছে। এসসিএল 3.3 ভোল্ট, ঠিক আছে। প্রিগাভিক্স 12 ভোল্ট, ঠিক আছে। এখন আসি আমরা বিসিসি 3.3 ভোল্ট, ঠিক আছে। তো গামা সেকশনের ভোল্টেজগুলো আমাদের ঠিক আছে। তো এখন চলেন দেখি আমরা ইভেন আর ওডিডি ভোল্টেজের কন্ডিশনটা কি, ইভেন ওডিডি ভোল্টেজটা আছে কি না। তো ইভেন ওডিডি, তো এই যে এখানে আমাদের কিছু মার্ক দেওয়া আছে, এই যে এখানে কিছু মার্ক দেওয়া আছে, বিকম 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 এফবি রিসেক্ট বিএসটি ইভেন অলরেডি বিজিএস এফ বিজিএস আর, মানে এই এই ভোল্টেজগুলি আমরা আগে চেক দিতে হবে, ঠিক আছে কিনা। হ্যাঁ, এখানে বুঝতে হবে আমাদের এনে একটা প্রবলেম হয় আমাদের টেকনিশিয়ান ভাইদের। প্রবলেমটা কেমন, যে এখানেও কিছু সিগন্যাল আছে বা এখানেও কিছু সিগন্যাল আছে, কিন্তু এখানেও অনেকগুলি সিগন্যাল আছে, কিন্তু এখানে যেন আমাদের বি কম লেখাটা ওই লেখাটা কোন সাইড থেকে আসবে। তো এই জায়গায় মার্ক করতে হবে আমাদের এই যে 1 2 3 4 5 6, এই যে এইভাবে মার্ক করে আসতে হবে 1 2 3 4 5 6। এখানে 6টা কানেকশন আছে, এখানেও 1 2 3 4 5 6, মানে এই পর্যন্ত আমাদের ইউনিট আসতে হবে। এটি হচ্ছে এই যে এই কানেকশনটি, এরপর যে কানেকশনটি এটি হচ্ছে আমাদের এই যে এই কানেকশনটি। তো এখানে আমরা ভোল্টেজগুলি মাইপা দেখি, ঠিক আছে কি না। তো প্রথমত বি কম, হ্যাঁ 5.6 ভোল্ট, ঠিক আছে। তারপর হয়েছে বিকম এফবি, মানে ফিডব্যাক এফ আর বি, এফ বি যে শব্দটা এটা আমাদের ফিডব্যাক। বিকম 5.6 ভোল্ট, ঠিক আছে। তার হয়েছে বিকম এফবি, এটা আমাদের 5.6 ভোল্ট, ঠিক আছে। তারপরে রিসেট, এটাই বলতেছে আমাদের, ঠিক আছে। তো যেহেতু এখানে অনেক অপশন আছে, সেহেতু এত ডিটেলসে যায় লাভ নাই। তো আমাদের যে সমস্যাটা, প্রথমত আমাদের দেখতে হবে ইভেন আর ওডিডি ঠিক আছে কিনা। তো চলেন ইভেন আর ওডিডি খুঁজে বার করি। এই যে এটাকে আমরা বলি ইভেন আর ওডিডি, ইভেন ওডিডি। এই যে এখানে যে ভোল্টেজটা মার্কিং আছে, এই যে পিনটা দোষী, এখানে আমাদের বিজিএল থেকে বিজিএস, বিজিএস থেকে বিজিএল,
এখানে কিন্তু আমাদের ইভেন আর ওডিডি ভোল্টেজটা ঠিক আছে, দুটোটাই ঠিক আছে। তারপরে পরের অপশনটা যাই, পরেরটা দেখি। পরের অপশনটা আমাদের ওডিডি যেটা, এটাও ঠিক আছে আমাদের, এই পিনটা আমাদের ঠিক আছে। সরি, ওডিডি না, ইভেন। এখানে ইভেন ভোল্টেজটা আমাদের ঠিক আছে। তো এখানে আমরা ইভেন ওডিডিও ঠিক আছে, গামা সেকশনও ঠিক আছে, ডিসি টু ডিসি আই সিরো সম্পূর্ণ ভোল্টেজ প্রেজেন্ট আছে। তো এখানে আমরা কি চেক দিতে পারি? তো এইসব সমস্যা পড়লে আমরা টেকনিশিয়ান ভাইরা করি কি, যে ইভেন আর ওডিডি ভোল্টেজটা আগে বাইপাস করি। যেহেতু অধিকাংশ ভিডিওর মধ্যে ইউটিউবে অনেক জায়গায় উস্তাদরা বলে যে এই সব সমস্যা হলে এটা ইভেন আর ওডিডি থেকে বেশি হয়, যদি ভোল্টেজ সম্পূর্ণ ঠিক থাকে তাহলে ইভেন আর ওডিডি ভোল্টেজ থেকেও হয়। তো সেক্ষেত্রে যেহেতু ওনারা বলছে, তো দেখি আমি অন্য পন্থায় কাজটা করতে পারি কি না। তো চলেন এখন আমরা মূল কাজে ফিরে যাই, যে আমরা এটা রিপেয়ারিং কীভাবে করতে পারি বা রিপেয়ারিংটা কীভাবে করলে সহজ হবে। তো হ্যাঁ, ভিডিওতে ফিরে আসলাম। তো চলেন এখন আমরা দেখি যে কীভাবে কাজটা করলাম বা কী সমস্যা ছিল বা কী সমাধান দিলাম। তো এই যে সমস্যাটা, তো এই যে স্ক্রিনে কলারে পিকচার দিয়ে দিব, তো স্ক্রিনে দিয়ে দিব যে এই যে এখানে কিছু সিগন্যাল আছে, এখানে কিছু সিগন্যাল আছে আমাদের, এই যে CLK 1, CLK 2, CLK 3, CLK 4, CLK 5, CLK 6, এই যে এখানে কিছু রেজিস্ট্যান্স ব্যবহার করছে, এটা কিন্তু আমাদের গামা সেকশনের রেজিস্ট্যান্সগুলি। তো আমি সমস্যার মধ্যে যেহেতু আগে কাজটি করছি বা ইয়ে করছি, সমস্যা সমাধান করছি, সেক্ষেত্রে অল্প টাইমে সমাধান দিয়ে দিছি। তো এই কাজের ক্ষেত্রে আমাদের একটা প্রশ্ন থাকে যে আমরা ইভেন ওডিডি সমস্যায় পড়লে, ডাবল ইমেজের সমস্যা পড়লে, নিউ সিগন্যালের সমস্যায় পড়লে বা ভোল্টেজের কোনো সমস্যা থাকলে আমরা একটা টিকন বোর্ডে কোন কোন জায়গা থেকে ভোল্টেজগুলি চেক দিব। চেক দিতে গেলে আমাদের প্রথমত একটা টিকন বোর্ডে কিন্তু সেকশন 3-4 থাকে। সেকশন 3-4 কেমন? প্রথমত আমাদের মেন ডিসিজি ভোল্টেজের সেকশনটা আগে দেখতে হবে, মেন ডিসিজি ভোল্টেজ থেকে ডিসি টু ডিসি আইসির মধ্যে আমাদের ভোল্টেজ ঢুকছে কিনা। যদি ঢুকার পরে যদি পরে দেখতে হবে যে ডিসি টু ডিসি আইসির সম্পূর্ণ ভোল্টেজ প্রেজেন্ট আছে কিনা, যদি থাকে তাহলে তারপর আসতে হবে আমাদের মেমোরি সেকশনে। তারপর দেখতে হবে মেমোরির ডাটা ক্লক ঠিক আছে কিনা, যেমন SGI CL ওডিডি ভোল্টেজ প্রেজেন্ট আছে কিনা বা ডাটা ক্লক ঠিক আছে কিনা ওইডি চেক দিতে হবে। ওইডি চেক দেওয়ার পরে যদি না হয় তাহলে আমাদের আসতে হবে গামা সেকশনে। গামা সেকশনের কাজগুলি হচ্ছে, গামা সেকশনে কাজ চেক দেওয়ার পরে যদি না হয় তো অধিকাংশ প্যানেলের মধ্যে কিন্তু আমাদের CLK 1, CLK 2, CLK 3 মানে এমন কিছু অপশন দেওয়া থাকে। তাইলে আমরা যখন বাকি ডিসি টু ডিসি আইসি গামা সেকশনের মানে মেমোরি সেকশনে মানে টিকন বোর্ডে যদি আমরা সন্ধান না পাই তাহলে আমাদের CLK 1, CLK 2, CLK 3 মানে ওই সব অপশন আমাদের ফোকাসটা দিতে হবে অবশ্যই। কেননা এটা একটা ক্রিটিক্যাল সমস্যা, আমরা টেকনিশিয়ান ভাইরা, অধিকাংশ টেকনিশিয়ান ভাইরাই, অনেক টেকনিশিয়ান ভাই আছি আমরা এই সেকশনে হাত দিই না। কেননা এটা আমাদের আয়ত্তের বাইরে, আমরা ফলো করি না যে এই সমস্যা হতে পারে, এই সমস্যা হতে পারে আমাদের এই জায়গা থেকে। এই কারণে আমরা এই সেকশনটা রিপ্লেস করি। তো আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার যারা যারা আছেন বা আমার সদস্য যারা যারা আছেন বা আমার ফলো যারা যারা করেন, তাদের কাছে আমি অনবরত এক একটা টিপস আপনাদের মাঝে দিয়ে থাকি বা দিব, পরবর্তীতে দিব, আগেও দিছি এখনও দিতেছি। তা আমি সাজেস্ট করব যে সম্পূর্ণ বলে চেক দেওয়ার পরও যদি না হয় তাহলে আমাদের এই সেকশনটা আমাদের অবশ্যই চেক দিতে হবে। তো আমি সমস্যার মধ্যে পাইছি এই যেহেতু এখানে ব্লার হয়ে যায়, সেক্ষেত্রে আমি স্ক্রিনে মার্ক দিয়ে আইকন দিয়ে চেক দিয়ে দিব যে কোন রেজিস্ট্যান্সটা কীভাবে কাজটা করছি, কেন করছি। এখন আসি আমরা CLK 1, CLK 2, CLK 3 মানে এই সেকশনটা একটা প্যানেলের মধ্যে কীভাবে কাজটা করে বা কী সমস্যা থাকলে আমরা বুঝবো যে CLK 1, CLK 2, CLK 3 এই সমস্যাটা প্যানেলে আছে।
আমরা কিভাবে বুঝবো যদি এই সমস্যাটাই আমরা পড়ি যে হ্যাঁ এখানে আমাদের সূত্র আছে যে আপনি বলছেন এই রেজিস্ট্রেশনটা চেঞ্জ করে দিতে বা এই রেজিস্ট্রেশনটা চেক করে দিচ্ছেন হয়েছে কিন্তু আমার ক্ষেত্রে তো ওই রেজিস্ট্রেশনটা চেক করার পরেও হলো না কেন হলো না আপনাদের মনে প্রশ্ন থাকবে যে আপনি এই রেজিস্ট্রেশনটা চেঞ্জ করে একটা রেজিস্ট্রেশন কানেক্ট করছেন তারপরে আপনার সমস্যার সমাধান হয়েছে কিন্তু আমার ক্ষেত্রে এই সমস্যা পড়ছে সম্পূর্ণ চেক দিছি চেক দেওয়ার পরে হয় নাই তখন আপনার বিরুদ্ধে কি আমি ওই রেজিস্ট্রেশনটা চেঞ্জ করে দিছি কিন্তু আমার ক্ষেত্রে এই রেজিস্ট্রেশনটা হয় নাই তাহলে এখন আমি কি করতে পারি তো আমি বলবো যে একটা সেকশনের একটা কাজ না বিভিন্ন কাজ আছে আগে যদি আপনি বুঝেন এই ভোল্টেজগুলির কাজ কী বা কীভাবে কাজটা করে কোন জায়গার কাজ করে আর কোম্পানি কেন কানেকশনগুলো দিছে ওই জিনিসটি যদি আপনারা জানেন তাহলে আশা করি এটা না এটার ক্ষেত্রে অন্য রেজিস্ট্রেশনটা কেনা থাকলেও আপনি জিনিসটা বুঝতে পারবেন বা আরেকটা রেজিস্ট্রেশন কেনা থাকলেও জিনিসটা বুঝতে পারবেন বা দুইটা রেজিস্ট্রেশন একসাথে কেনা থাকলেও আপনি বুঝতে পারবেন যদি আপনি ডাটা ক্লকের সেটিংটা বুঝেন ডাটা ক্লকের সেটিংটা যদি আপনি বুঝেন তাহলে অবশ্যই বাকি সমস্যাগুলো আপনি বুঝতে পারবেন তো চলেন এখন আমি লিখিতভাবে আপনাদের বুঝাই দিই যে ডাটা ক্লকটা কীভাবে কাজটা করছে কেন করছে বা সমস্যাটা কেন ছিল আর কীভাবে হয়েছে তো এখন বলি প্রথমত আগে আমাদের বুঝতে হবে যে এই অপশনের সিআরকে অপশনটা কী নাম কী বা কী কাজ করে তো প্রথমত লিখি সিএল কে ওয়ান সিক্স তো আমাদের কাজের ক্ষেত্রে এই অপশনগুলি থাকে যে সিএল কে ওয়ান সিএল কে টু সিএল কে থ্রি সিএল কে ফোর সিএল কে ফাইভ সিএল কে সিক্স এই অপশনগুলি আমি কাজের ক্ষেত্রে পাইছি তো এখান থেকে আগে বুঝতে হবে আমাদের এই অপশনগুলির কাজ কী তো এই অপশনগুলি আমাদের কিন্তু সম্পূর্ণ লেভেল শিফটার প্লাস গামা সেকশনের কাজ করে তো লেভেল শিফটার বিশেষ করে লেভেল শিফটার আইসির মধ্যে এই জিনিসগুলি প্রবেশ করার তো এখানে যে ডাটাগুলি লেখা আছে এই ভোল্টেজগুলি সম্পূর্ণ আমাদের গ্লাসের এই এই ডাটাগুলি ছাড়া আমাদের গ্লাসে কাজ করবে না বা গ্লাসে গ্রাফিক্স তৈরি হবে না তো এখানে যে ছয়টা ভোল্টেজ আছে এই সম্পূর্ণ ছয়টা ভোল্টেজ ছাড়া সম্পূর্ণ ছয়টা থেকে একটা ভোল্টেজ যদি আমাদের শর্ট থাকে বা ড্যামেজ থাকে তাহলে কিন্তু আমাদের কাজটা হবে না মানে এই ভোল্টেজগুলি আমাদের কিন্তু লেভেল শিফটার প্লাস গামা সেকশন থেকে চালু হয় এই সম্পূর্ণ ভোল্টেজ এই ছটা ভোল্টেজ কিন্তু আমাদের গামা সেকশন থেকে বা গামা এসি থেকে বা লেভেল শিফটার এসি থেকে রানিং হয় তো এখানে দেখা গেছে আমাদের যে কোনো একটা ভোল্টেজ যদি যে কোনো একটা সিগন্যাল যদি পিক্সেল থেকে শর্ট থাকে বা গ্লাসের ভিতরে শর্ট থাকে তাহলে কিন্তু আমাদের সম্পূর্ণ ভোল্টেজ ড্রপ খাইব বা তাহলে কিন্তু আমাদের প্যানেলটা চলবে না যদি একটা পিন শর্ট থাকে বা দুইটা পিন শর্ট থাকলে চলবে না কিন্তু এখানে প্রশ্ন হলো এই পিনটা কাটা দিলে কীভাবে চলে তো এই পিনটা কিন্তু আমাদের লেভেল শিফটার প্লাস গামা সেকশনে রানিং করে তো একটা পিন শর্ট থাকলে আইসি সমস্যা থাকবে সেক্ষেত্রে আইসি কাজ করবে না সেক্ষেত্রে যদি আমরা ধরেন এটা আমাদের এখানে সাপোজ আরেকটা মার্ক করে বুঝাই তো এটা আমাদের সোর্স কপ তো ধরেন আমাদের এই চারটা পিন সিকেবি ডাটা সিকেবি ডাটা আবার অনেক ক্ষেত্রে এই পিনগুলি কেটে দিলে আমাদের সমস্যাটা সমাধান হয় আবার তারপরে দেখা গেছে এখান থেকে আমাদের এটা আমাদের লেভেল শিফট হয়েছে এটা আমাদের লেভেল শিফট হয়েছে এটা আমাদের লেভেল শিফটার আইসি এটা আমাদের সোর্স কপ আর এই সিগন্যালগুলি ডাটা সিগন্যাল তো এখানে ধরেন এটা আমাদের এটা আমাদের ডিসি টু ডিসি আইসি আর এটা আমাদের প্যানেল
তো এটা আমাদের লেভেল শিফটার, এটা আমাদের ডিসি টু ডিসি আইসি, এটা সোর্স কপ। এখন আমরা এই ভোল্টেজগুলি কিভাবে চিনব? তো প্রথমত ধরেন এটা আমাদের এখান থেকে 26 ভোল্ট এই ফিল্ডটা, আবার এরপরটা হলো ধরেন এই পিনটা মাইনাস ফাইভ বোল্ট। তাহলে যে যদি আমাদের এখান থেকে ডিসি টু ডিসি আইসি থেকে বিজি এলআই বিজি ভোল্টেজটা লেভেল শিফটারে প্রবেশ করে, প্রবেশ করার পরে কিন্তু আমাদের এই জায়গা থেকে এই লেভেল শিফটার থেকে কিছু ভোল্টেজ রানিং হয়, যেমন সিএলকে ওয়ান, সিএলকে টু, সিএলকে থ্রি, সিএলকে ফোর, আবার সিএলকে ফাইভ, সিএলকে সিক্স। তো স্ক্রিনে মার্ক দেওয়া থাকবে সিএলকে ওয়ান, সিএলকে টু, সিএলকে থ্রি, সিএলকে ফোর, সিএলকে ফাইভ, সিএলকে সিক্স। এই সর অপশন থেকে কিন্তু আমাদের এক সাইডে ঢুকবে চারটা কানেকশন, আইসির এক সাইডে চারটা কানেকশন আর অপর সাইডে দুইটা কানেকশন। তো সিএলকে ওয়ান থেকে সিএলকে সিক্স পর্যন্ত যে কানেকশনগুলি, এটি থেকে আমাদের চারটে সেকশন ঢুকবে এক আইসির এক সাইডে আর দুইটা সেকশন ঢুকবে আরেক সাইডে। তো যেহেতু আমাদের প্রথমত ডিসি টু ডিসি আইসি থেকে মাইনাস ফাইভ ভোল্ট মানে বিজি এল আর বিজি এইচ ভোল্টেজটা লেভেল শিফটারে কানেক্ট করছে, সেহেতু আমাদের বাকি ভোল্টেজগুলি প্রেজেন্ট হয়েছে। তো এখন আমাদের প্রশ্ন হলো, ধরেন এখান থেকে আমি এই যে এটা আমাদের সেলকে ফুল, এই ফিনটা আমি সোর্স কপে প্রবেশ করাইলাম, আবার এই যে এটা আমি সোর্স কপে প্রবেশ করাইলাম, আবার এটা আমি সোর্স কপে প্রবেশ করাইলাম, আবার এটাও আমি সোর্স কপে প্রবেশ করাইলাম। তাহলে আমাদের চারটে সেকশন কিন্তু সোর্স কপে প্রবেশ করলো, চারটা করুক, পাঁচটা করুক, ছয়টা করুক, বড় কথা না। বড় কথাটা হলো যে প্রথমত ডিসি টু ডিসি আইসি থেকে আমাদের বিজি এল আর বিজি এইচ ভোল্টেজটা যখন বিজি এল আর বিজি এইচ হোক বা বিজি এল আর এবিডিডি হোক বা যে কোনো একটা ভোল্টেজ, কারণ যেহেতু একটা যে কোনো একটা আইসির মেইন একটা বিসিজি ভোল্টেজ থাকে বা মেইন একটা ভোল্টেজ থাকে, সেক্ষেত্রে ডিসি টু ডিসি আইসি থেকে যখন সেই ভোল্টেজগুলি লেভেল শিফটারে প্রবেশ করবে, প্রবেশ করার পরে কিন্তু আমাদের বাকি ভোল্টেজগুলি প্রেজেন্ট হবে, ইয়ার আগে কিন্তু বাকি ভোল্টেজগুলি প্রেজেন্ট হবে না। যদি মেন ভোল্টেজটা যদি লেভেল শিফটারে প্রবেশ করে, করার পরে যদি আমাদের এই ভোল্টেজগুলি ড্রপ খায়, তাহলে আমাদের সোর্স কপে কাজ করবে না, সোর্স কপে কাজ করবে না। প্লাস এখানে একটা রেজিস্ট্যান্স যদি আমাদের কাটা থাকে, তাহলে আমাদের সোর্স কপে কাজ করবে না। দেখা গেছে সম্পূর্ণ ভোল্টেজ সোর্স আইসি থেকে আউটপুট হয়েছে, লেভেল শিফটার থেকে আউটপুট হয়েছে বা সোর্স কপে কানেক্ট করছে। তো এখানে প্রশ্নটা হলো যে অনেক ক্ষেত্রে দেখা গেছে আমাদের এই সিগন্যাল ভোল্টেজগুলি কাইটা দিলে কাজটা করে, আবার অনেক ক্ষেত্রে রেজিস্ট্যান্সটা কাইটা যায়, রেজিস্ট্যান্সটা কাইটা যায় তারপরে সমস্যা হয় বা অনেক ক্ষেত্রে কাইটা দিলে হয়। হ্যাঁ, এখানে আপনাদের প্রশ্ন থাকতে পারে, অনেক ভিডিওর মধ্যে দেখছেন বা আমিও দেখছি বা কাজটাও করে সিএলকে শর্ট হয়ে গেলে গা সোর্স কপ থেকে কানেকশনটা ডিসকানেক্ট করে দেয়, তাহলে আমাদের সমস্যাটা সমাধান হয়ে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে রেজিস্ট্যান্সটা কাইটে যায় কানেকশন দেওয়া, তারপরে কানেকশন যতক্ষণ মতো রেজিস্ট্যান্স কানেক্ট না করে ততক্ষণ মতো আমাদের সমস্যাটা সমাধান হয় না, রেজিস্ট্যান্স কানেক্ট করলে তারপরে সমস্যাটা সমাধান হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে ওই মানে রেজিস্ট্যান্সই এখানে কানেকশন করতে হবে। তো এখানে প্রশ্নটা আসে যে অনেক ভিডিওর মধ্যে দেখছি কাইটা দিলে হয়, আবার অনেক ভিডিওর মধ্যে রেজিস্ট্যান্স কানেকশন করে, আবার অনেক ভিডিওর মধ্যে দেখছি রেজিস্ট্যান্সটা রিমুভ করে দেয় তারপরে হয়, বা রেজিস্ট্যান্স অরিজিনাল যেই রেজিস্ট্যান্সটা থাকে এই রেজিস্ট্যান্সে কানেকশন দিতে হয়, আবার অনেক ভিডিওর মধ্যে দেখছি সেম রেজিস্ট্যান্স ব্যবহার করতে হয়। তো এখানে তিনটা কাজের ফর্মুলা কী? আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে, যেমন কাইটা দিলে হয়, রেজিস্ট্যান্স
অন্য একটা রেজিস্ট্যান্স কানেক্ট করে দিলেও হয়, আবার অনেক ক্ষেত্রে দেখেন সেম রেজিস্ট্যান্স ছাড়া কাজ করে না। তাহলে এখানে তিনটা সেকশনের কাজটা কি? ওই জিনিসটা আগে বুঝতে হবে যে এই তিনটা সেকশনে যখন আমরা কাইটা দিলেও হয়, আবার অনেক ক্ষেত্রে গেছে মডিফাই করে রেজিস্ট্যান্স ব্যবহার করলেও হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে রেজিস্ট্যান্সটা সেম রেজিস্ট্যান্সই লাগে। তাহলে এখানে তফাতটা কি? যেই তফাতটা, এটাই হচ্ছে আমাদের মূল শিক্ষা। একটা প্যানেলে কাজ করতে গেলে বা একটা কাজ করতে গেলে যেই এই যে এতক্ষণ বয়সটা দিলাম বা এত কাজ দেখাইলাম বা এত কাজ করলাম, এটা থেকে কিন্তু আপনারা কিছুই পাবেন না। এটা থেকে সাপোজ আপনারা কাজটা হয়তো আপনার কাছে যদি সমস্যা থাকে তাহলে ওইটাও পারে নাও হতে পারে, কিন্তু আপনারা এই ভিডিও থেকে কী সংগ্রহ করতে পারছেন যে এই যে এখানে তিনটা সেকশন, এই তিনটা সেকশনে কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ, এই তিনটা সেকশনে কিন্তু আপনাদের প্রাপ্য, এই তিনটা সেকশন থেকেই কিন্তু আপনাদের বুঝে নিতে হবে। যেমন একটা রেজিস্ট্রেশন কার্ড, একটা প্যানেলে রেজিস্ট্রেশন কার্ড গেলে হয় না, রেজিস্ট্রেশন সেম মানে লাগাইতে হয়, আর একটা রেজিস্ট্রেশনের মধ্যে দেখা যায় রেজিস্ট্রেশনটা খুলে হারা দিলে সমস্যার সমাধান হয়, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে অন্য একটা রেজিস্ট্রেশন কানেকশন করে দিলেও হয়ে যায়। তাহলে তিনটা জিনিস, তিনটা কথার উত্তর পাইলেই আপনাদের কাজটা সম্পূর্ণ হতে পারে। তো তিনটা কাজের সলিউশন হচ্ছে এখানে আমাদের কিছু কিছু প্যানেলের উপরে ডিপেন্ড করে, মানে আজকে যেই কাজটা করলাম আমি, তো আজকে যেই কাজটা করলাম এটা আমাদের তফাতটা কি, বা কিছু রেজিস্ট্রেশন কাইটা দিকে লাগে এটার তফাতটা কি, বা কিছু রেজিস্ট্রেশন সেম না লাগালে এটা তফাতটা কি। তো এই যে CLK 1, CLK 2, CLK 3, CLK 4, CLK 5, CLK 6, এই যে সেকশনগুলি, এই সেকশনগুলির মূল তত্ত্বটা হলো আর মূল ডিফেন্সটা হলো যে এটার উপরে, এটা নির্ভর করবে আপনাদের ভোল্টেজের উপরে। এখানে দেখা গেছে অনেক ক্ষেত্রে আমি CLK 1 10 ভোল্ট পাই, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে CLK 2 মধ্যে, অনেক ক্ষেত্রে দেখা গেছে 15 ভোল্টও পাওয়া যায়, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে 5 ভোল্টও কানেকশন আছে, আবার অনেক ক্ষেত্রে দেখা গেছে 1.8 ভোল্ট কানেকশন থাকে। মানে এমনই, মানে বিভিন্ন প্যানেলে বিভিন্ন ভোল্টেজে প্রেজেন্ট করায়, কারণ DC to DC আইসি, লেভেল শিফটার আইসি, গামা আইসি সব প্যানেলের মধ্যে একই নাম্বারে ডিপেন্ড করে না, সব প্যানেলের মধ্যে একই নাম্বারে আইসি ব্যবহার করে না, সেক্ষেত্রে ভিন্ন মানের ভিন্ন নাম্বারে আইসিডি ব্যবহার করে। সেক্ষেত্রে আমাদের আমাদের মূল তত্ত্বটা লুকায় রয়েছে এই জায়গায় যে এহেত ত্রিকোণের মধ্যে এহেতভাবে আইসি ব্যবহার করে, এহেত নাম্বারে আইসি ব্যবহার করে। সেক্ষেত্রে যদি ভিন্ন আইসি থাকে, কিছু কিছু আইসি আছে একটা সেকশন কাইটে গেলে সমস্যা নয়, বাকি সেকশন দিয়ে একটা প্যানেল চলে, আবার কিছু কিছু আইসি আছে দুইটা সেকশন কেটে দিল প্যানেলটা চলে, আবার কিছু কিছু সেকশন আছে সম্পূর্ণ সেকশন আমাদের প্রয়োজন পড়ে, একটা সেকশন ছাড়া আমাদের প্যানেলটা চলবে না। তো সম্পূর্ণ তত্ত্বের গোড়া হচ্ছে, আর সম্পূর্ণ তত্ত্বটা হচ্ছে কিছু কিছু আইসির উপরে ডিপেন্ড করে, এই কাজটা কিছু কিছু আইসির উপরে ডিপেন্ড করে যে এটা আমাদের কী সমস্যা, বা এই আইসিটা থেকে এই কানেকশনটা কাটিয়ে দিলে আমাদের চলতে পারে, কারণ DC to DC বা লেভেল শিফটার একই নাম্বারে কোনো প্যানেলেই ব্যবহার করে না, ভিন্ন প্যানেলে ভিন্ন নাম্বারে ব্যবহার করে। সেই ক্ষেত্রে আমাদের ডিফেন্টটা এই কারণে হয় যে কিছু কিছু রেজিস্ট্যান্স কিছু কিছু প্যানেলে, সেই কারণে আমাদের ভিন্ন পজিশনে কাজটা করতে হয়, সেই কারণে এই সেকশনটা আমাদের ভিন্ন সেকশনে কাজ করতে হয় বা ভিন্ন পজিশনে কাজ করতে হয়, কারণ এই সেকশনটা পুরোটাই ডিফেন্ড করে আইসির নাম্বারের উপর। হ্যাঁ, আবার ভিডিওতে ফিরে আসলাম। তো চলেন এখন আমরা প্যানেলের কন্ডিশনটা দেখি। মিনি সিগট ইনপুট করলাম, স্ট্যান্ড ব্যাটারি রেস করলাম, স্ট্যান্ড ব্যাটারি রেস হলো, মিনি সিগট ইনপুট করলাম, ব্যাটারিটা চলে গেছে। তো চলেন এখন আমরা প্যানেলটা দেখি যে আমাদের কাজটা হয়েছে কিনা। এই যে, তো এখন কিন্তু আমাদের প্যানেলটা একুরেটভাবে, মানে কোনো স্পট নাই, নিখুঁতভাবে প্যানেলটা কাজ হয়েছে। তো চলেন এখন আমরা ডিসপ্লেটা কানেক্ট করে দেখি।
তো এই যে ডিসলাইটটা কানেক্ট করলাম আমাদের কাজটা কিন্তু পারফেক্ট ভাবে হইছে আমাদের কাজটা কিন্তু পারফেক্ট ভাবে হইছে তো ভিডিওটা দেখালাম তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে বা আমি যে যে টিপসগুলো আপনাদের মাঝে দিই আশা করি ভালো লাগে আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামতটা জানাই দিবেন তো আপনারা প্রতিনিয়ত কাজে যে যে সমস্যাগুলো করেন বা যে যেই সমস্যায় ফেস করেন সেই সমস্যা লিখে কমেন্ট বক্সে কমেন্ট করবেন আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের রিপ্লাই ভিডিওর মাধ্যমে দিয়ে দিতে তো আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে লাইক শেয়ার কমেন্ট করবেন আর ভিডিও থেকে কিছু বুঝতে পারলে বা জানতে পারলে কমেন্ট বক্সে জানাই দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আজকের মতো এই পর্যন্তই আল্লাহ হাফেজ।